আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে আজকে ফ্ল্যাট ওয়েল্ডিংয়ের লেগ নেক সম্পর্কে আলোচনা করব, সংক্ষিপ্ত আলোচনা। আমরা যারা শিপ বিল্ডিং বা শিপ মেরিনে কাজ করি তাদের জন্য এটা অনেক আবশ্যক, যারা ওয়েল্ডার তাদের জন্য একটা অনেক প্রয়োজনীয়। কারণ আমাদের নর্মালি যে প্রজেক্টগুলো কাজ হয় এই কাজের ওয়েল্ডারদের ভূমিকাটা বেশি থাকে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় অনেক ওয়েল্ডিং করতে হয়। তো একজন নর্মাল ওয়েল্ডার যদি তার বেসিক নলেজ যদি না থাকে তো সেক্ষেত্রে নিজেকে আপগ্রেড করতে পারবে না বা ওয়েল্ডিং করতে পারবে না। মনে করেন এটা আমি একটা ফর্মুলা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সবার জন্যই। মনে করেন এটা একটা প্লেট, এটা একটা জব আমি অঙ্কন করছি। প্লেটের থিকনেসটা হলো 15 mm, এটার থিকনেসটা হলো 12 mm। তো এটা হলো আমাদের ওয়েল্ডিং বা ওয়েল। তো আমাদের এই ক্ষেত্রে শিখতে হবে আমরা এই ক্যাটাগরির প্লেটে বা এরকম ক্যাটাগরির প্লেটে আমরা কত লেগনেট ওয়েল্ডিং করব। তো এটা নিচে আমি এখানে ফর্মুলা লিখে দিছি। আমাদের ফর্মুলা হলো প্লেটের থিকনেস গুণ 0.707। এটা হলো একটা স্ট্যান্ডার্ড ফর্মুলা। তো আপনারা এই ফর্মুলাটা ব্যবহার করে ওয়েল্ডিংয়ের লেগনেটটা খুবই সহজে বের করতে পারবেন। তো আসেন আমি আপনাদের আরও একটু কিছু বোঝাই। তবে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, বেসিক্যালি যদি আমাদের যে জব থাকবে ওই জবের যখন আপনারা ওয়েল্ডিং করতে যাবেন আপনাদের ফলো করতে হবে ওই জবের প্লেট সবচাইতে কম থিকনেসের কোন প্লেটটা। মনে করেন যেমন এটা হলো 15 mm, এটা হলো 12 mm। তো এই ক্ষেত্রে এই প্লেটে ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে আমাদেরকে কম থিকনেসের যে প্লেট ওই প্লেটের থিকনেস দিয়ে কাউন্টিং করতে হবে। কাউন্টিং করলে আমরা যে ওয়েল্ডিংয়ের লেগ ডেটটা পাবো ওইটা দিয়ে যদি আমরা ওয়েল্ডিং করি তো আমাদের ওয়েল্ডিংটা পারফেক্ট হবে। কারণ যারা শিপ বিল্ডিংয়ে কাজ করেন, শিপ মেরিনে কাজ করেন, মেরিনে তারা অবশ্যই খুব ভালো করে জানেন যে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড বুক থাকে যেখানে ওয়েল্ডিংয়ের লেগ নেটগুলা ইন্ডিকেট করা থাকে। তো যারা ওয়েল্ডার তাদের ক্ষেত্রে আসলে এটা দেখা সম্ভব হয় না, এটা একমাত্র কিউসি সুপারভাইজার তারাই পারে। তো এই ক্ষেত্রে আপনি এই ফর্মুলাটা যদি শিখেন তো আপনি নিজের ওয়েল্ডিং করতে সময় নিজের স্ট্যান্ডার্ড ফলো করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন বা গুড ওয়েল্ডার হিসাবে বিবেচিত হবেন। তো দেখেন এখানে প্লেটের থিকনেস হলো 12 mm। তো এখানে ফর্মুলাটা থিকনেস ইন্টু 0.707, এটা হলো একটা স্ট্যান্ডার্ড ফর্মুলা। তো আমাদের প্লেট এটা হলো কম থিকনেস, লো। তো 12 mm আমরা এখানে 12 mm দিয়ে গুণ করে যদি তো আমাদের এখানে আসবে 8.4 mm। তার মানে আমাদের এই প্লেটটার ক্ষেত্রে ওয়েল্ডিং করতে গেলে আমরা এই ক্যালকুলেটর করলে এখানে আমাদের ওয়েল্ডিং লেগনেট হবে 8.4। তো এইভাবে আপনারা খুব সহজে ওয়েল্ডিংয়ের লেগনেটটা বের করতে পারবেন। ওয়েল্ডারদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।